মনু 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 বলিনি আমি, তুই সব ফেলেছিস খাবারগুলো উল্টে। নেবো না তোকে, তুই খুব দুষ্টু হয়েছিস, শুধু ঘর নোংরা করছিস, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া। তুইও খা, যা আমি সরে যাচ্ছি, তুইও খা, এনে খা। চাই কি দুষ্টু রে, তুই কামড়াচ্ছিস কেন? কি করলো? ওখানে নিচে দাও ওকে। কামড়াচ্ছিস কেন ওকে তুই? কি করলো? ও রেগে গেছে, ভয় পেয়ে গেছে রে বাচ্চাটা। কেন উঠে ওকে কামড়াচ্ছে? আবার যাচ্ছে। এই তুই যা পড়ে যা, চল যা ওদিকে যা। কি দুষ্টু, কি দুষ্টু, বাপরে বাপ। দেখছেন বন্ধুরা কি রাগা রাগছে মনু, কি রাগা রেগে গেছে। ওকে দেখলেই ও সহ্য করতে পারে না, ওর সামনে গিয়ে ওকে কামড়াচ্ছে। দুজনে একসাথে কোনোদিনও থাকতে পারে না। এই আমার সোনুকে দেখুন কত চুপচাপ শান্ত, খাচ্ছে, ওকে কামড়ায়ও না, কিচ্ছু করে না, ওর কাছে যেতে চায়, ওর সাথে বন্ধুত্ব করতে চায়। কিন্তু এই মনু আছে এত দুষ্টু, শুধু যাবে আর ওকে গিয়ে কামড়ে চলে আসবে। কেন রে মনু, ও তোকে কি করেছে বল? ও কিছু করে তোকে? ও তো তোকে ভালোবাসে, তাহলে কেন কামড়াস? হ্যাঁ বলছিস আবার কামড়াচ্ছিস কেন? আর কিন্তু কামড়াবে না। যাচ্ছ কেন? কেন যাচ্ছ ওকে কামড়াতে? কেন? তোমাকে তো বারণ করলাম, কামড়াবে না। ও বাচ্চা না, তোমার থেকে ছোট তো, ভাই হয়। খাও, তুমি উঠে খাও, ওকে কামড়িও না। এ না মনু খাও, মা দিচ্ছে তো, খাও। যেও না ওর কাছে বাবা, যেও না। তুমি তো ভালোবাসতে যাও না, তুমি তো কামড়াতে যাও। কেন এত হিংসা কেন মনের মধ্যে? ও তো তোমাকে কামড়ায় না। এই কামড়ায় না বাবা, কামড়ায় না বাবা, কামড়ায় না বাবা, কামড়ায় না বাবা। এই ওকে নামিয়ে নাও। এ কামড়াবি না, চালায় তো, কামড়াবি না কেন? তুই চালায় তো, কেন চালায় তো, চালা। কামড়াবে না, খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু, খুব দুষ্টু। না নেবো না তোকে, না নেবো না। এত দুষ্টুমি করছিস কেন? কেন ওকে কামড়াচ্ছি উঠে উঠে? ও কিছু বলে না বলে? তোর অবস্থা খারাপ হয়ে গেছে, সবাই দেখতে পাচ্ছে তোকে যে তুই কি বদমাইশিটা করছিস। মা তোমাকে কামড়েছে, মনু কামড়েছে, ও খুব বদমাস। ও বাবা, এই তেরে তেরে আসছিস কেন? মা করে না, মা দুষ্টুমি করে না মামা, তুমি আমার বাচ্চা তো, করে না বাবা। দৌড়ে দৌড়ে চলে এলো, ওকে রেখে দিচ্ছে মেয়ে। শান্তি এবার। সবাই আদর করবো না সবাইকে, আর তোমাকেই শুধু আদর করবো। কাউকে আদর করবো না, তাই তো? কাউকে আদর করবো না, শুধু তোমাকে আদর করবো। আবার হ্যাঁ বলছো? চলো যাও, খাঁচায় চলে যাও, আমি কাজ করবো, রান্না করবো। যাও খাঁচায় চলে যাও, যাও যাও চলে যাও।
জায়গায় বস, আর নামবি না। এনে কড়াইশুঁটি খা, কড়াইশুঁটি খা, কিচ্ছু খাবে না, নামবে আর উঠবে। রেগে রেগে সব ফেলে দিচ্ছে। তো দুষ্টুমি করিস না তুই, তোকে দেখলেই মানুষ বুঝতে পারবে যে তুই কি করছিস। যারা এখনো পর্যন্ত এই ফর্ম সংগ্রহ করেনি, শীঘ্রই এসে তারা আমাদের এই ক্যাম্পে ফর্ম সংগ্রহ করেছে। যারা আগে ফর্ম ফিল আপ করেছে কিন্তু কোনো সুযোগ সুবিধা পাননি, তারাও এসে আমাদের এই ক্যাম্পে কমপ্লেন জারি করতে পারবে। এই কেন কামড়াচ্ছিস তখন যারা থেকে মুরগি? ফর্ম তুলেছেন তারা এই কেন দয়া করে কামড়াচ্ছিস? কালকে এসে আমাদের এই ক্যাম্পে ফর্ম জমা করে যাবে। ও একা থাকবে মায়ের কাছে, তাই তো? আর কেউ থাকবে না মায়ের কাছে? খাবি শিম খাবি? এত বড় শিমটা খেতে পারবি? শিম খাচ্ছে সোনু বাবা, শিম খাচ্ছে। ও সোনু, সোনু শিম খাচ্ছ বাবা? তুই খাবি না তো কিছু? এই কিছু খাবি না? এই রাগালা, এই রাগি পাখি, কিছু খাবি না? আমাকে খাবি, আমাকে খাবি? কিছু খাবি না? কি রে, চল কড়াইশুঁটি খা, পেয়ারা দিচ্ছি খাবি, দাঁড়া পেয়ারা আনছি ধর। আমি সব দেখছি কিন্তু। দুষ্টু হয়েছে না? তো ভূতটা মনের মধ্যে আছে না? পাখিদের মধ্যে এত হিংসা বাবা, এই দেখলাম প্রথমবার। পেয়ারাটা খা, পেয়ারা খা, এনে খা, তোকে কেউ দেখছে না, খা।